এটা তুই কি বানিয়েছিস? কি তুমি ওটা ফেলে দিলে কেন? তরমুজ দিয়ে কোনো মনস্টার বানানো যাবে না। এই দেখো আমি আরেকটা বানিয়েছি। ছি, এটা কি বানিয়েছিস? আবার স্মোক করছে। ফেল এটা। একে তো আমি এই নখ দিয়ে কেটে ফেলবো। ইয়া, হ্যাঁ কি রেড বেল, দাঁড়া এটাকে আজকে চামচ দিয়ে খেয়ে ফেলবো। হ্যাঁ কি, এটা তো ফেটে গেল। এই তরমুজটা খুলে দেখি তো। হ্যাঁ এটার ভিতরে আবার কি? ও মাই গড, আবার এর ভিতরে মুরগির বাচ্চা। আরে বাহ, আম নাম নাম নাম। হ্যাঁ তুই মুরগির বাচ্চাটা খেয়ে নে।